দেখেন অলরেডি কিন্তু রং চলে আসছে খুব চমৎকার। তার মানে আমরা যদি চাই মাসে প্রায় 50-60 হাজার টাকা এই মেশিন দিয়ে ইনকাম করা পসিবল। অবশ্যই, মানে বিদ্যুৎ চলে গেলেও 2 থেকে আড়াই ঘন্টা আপনি একটা ব্যাকআপ পাবেন এই এক্সপ্রেসো কফি মেকারের কাছ থেকে। জি আচ্ছা, কফি ঢালা শেষ। এবার দেখেন এই কফিটা যদি নাও বিক্রি করে 50 টাকা সেল করতে পারবে অনায়াসে অনায়াসে, যেহেতু একটা কফি শপে এখন 70 টাকার নিচে কফি হয় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যারা বেকার আছেন কিংবা যারা কোনো বিজনেস করতে যাচ্ছেন, অল্প পুঁজি বেশি রুজি, তাদের জন্য চমৎকার আইটেম নিয়ে হাজির হয়েছি এক্সপ্রেসো কফি মেকার। সরাসরি চলে এসেছি চিস্তি ট্রেডার্সে। চিস্তি ট্রেডার্সের তরফ থেকে আমাদের সাথে আজকে অলরেডি আছে হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভাই আমি যেটা বললাম অল্প পুঁজি বেশি রুজি হবে তো? অবশ্যই প্রমাণ করে দিতে পারবেন? প্রমাণ করে দেখাবো আচ্ছা, যে আসলে যারা বেকার আছেন বা কফি শপ একটা খুলতে চান, সবাই জানে যে ফাস্ট ফুড আইটেমে মোটামুটি লাভ হয় ভালো। ওকে, যা ইনকাম যা ইনভেস্ট তার থেকে লাভ হয় যদি খাটাইতে পারে। আর কফি মেকারের ক্ষেত্রে বলবো সম্পূর্ণ লাভ। আচ্ছা, এখন বলতে পারেন কিভাবে একটা কফি যদি বানায়, আমি আজকে প্র্যাকটিক্যালে দেখাবো, 5 থেকে 10 টাকা সেই কফিটা বিক্রি করতে পারবেন 50 টাকা, মানে আমাদের প্রায় 40 টাকা লাভ। 40 টাকা লাভ। এখন অনেকে তো বলবেন কিভাবে সম্ভব, আমি আপনাকে প্র্যাকটিক্যালি আজকে দেখাবো। চলেন আমরা হাতে কলমে দেখে নিই। হাতে কলমে দেখাবো আর কি করতে পারবেন। কফি মেকার এই না যে খালি শুধু কফি, আপনি রং চা, দুধ চা এবং কফি তিনটা করতে পারবেন। আর দ্বিতীয়ত যারা এই যে চা বানান বা কফি বানান, গ্যাস খরচ করে একটা বোতল খরচ করে অনেক টাকা, অনেক সময়ের ব্যাপার। আর এটা আপনি ঝটফট অর্ডার নেবেন আর ঝটফট দিয়ে দিতে পারবেন, ডেলিভারি দিতে পারবেন। আপনার গ্যাসে যা খরচ হবে তার 4 ভাগের 1 ভাগ হবে। এটা আমি আপনাকে প্রুফ দিয়ে দেখাবো। ওকে, আপনি ইউজের পর অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা, আর এটা এতটাই কস্টিং খরচ কম আসবে। আর আরেকটা কথা বলি আপনাকে, এই কফি মেকারটা আপনি যখন কারেন্ট চলে যাবে, এখন অনেকে বলতে পারে কারেন্টের সমস্যা হলে কিভাবে ব্যবহার করব। ওকে, এটা আপনাকে ব্যাকআপ দিবে 2 থেকে আড়াই ঘন্টা একদম ইজিলি। মানে বিদ্যুৎ চলে গেলেও 2 থেকে আড়াই ঘন্টা আপনি একটা ব্যাকআপ পাবেন এই এক্সপ্রেসো কফি মেকারের কাছ থেকে। জি আচ্ছা, তো সেক্ষেত্রে টেনশন নাই, বাংলাদেশে বিদ্যুৎ ধান গেলে আধা ঘন্টার ভিতরে চলে আসে। তো আমরা 1 ঘন্টার উপরে করতে পারবো না, অবশ্যই চলে আসে নির্দ্বিধায়। ওকে, আমরা এখন কিছু কস্টিং আর প্রফিট দেখি, চলেন। তো আজকে এখন শুরু করি। এই যে জাস্ট আমার সামনে ঠান্ডা পানি নাকি? হ্যাঁ, এটার ক্ষেত্রে কোনো গরম পানি লাগবে, জাস্ট একটা ঠান্ডা পানি নেবেন এভাবে মেপে। ধরেন আমি 5 কাপই নিয়ে নেই। হ্যাঁ, 1 কাপ, আচ্ছা 2 কাপ, 3, 4। ওকে, এখানে 5 কাপ আমরা পানি নিয়ে নিচ্ছি। এবার জাস্ট টাইমিংটা ধরেন, দেখেন কয় সেকেন্ড লাগে। আচ্ছা, এটাকে এখন আমরা গরম করে ফেলবো নাকি? গরম করে ফেলবো। ফার্স্টে কি রং চা করে দেখাবো নাকি? ফার্স্টে আমি রং চা যদি বলেন রং চা, বা আমি কফি করেই দেখাই। আচ্ছা, ফার্স্টে দিলাম কফি করেই দেখাই। আচ্ছা, আমরা ডাইরেক্টলি কফি দিয়ে একবারে করে দেখাই। তো সেই ক্ষেত্রে আগে লাগবে আপনার একটু পাউডার দুধ নিয়ে নেবেন। দেখেন কয় টাকার পাউডার দুধ দেই। হ্যাঁ, আচ্ছা, জাস্ট এই যে পাউডার দুধটা দিলাম। হ্যাঁ, বেশ, পাউডার দুধ দিলাম। এবার দিব একটু হালকা চিনি দিব। ধরেন কয় টাকা, 5 টাকার চিনি হবে বা 10 টাকারই ধরেন চিনি 5 কাপের জন্য। আর একটু কফি দিয়ে দেব, আর একটু কফি দিয়ে দেই। জাস্ট এতটুকু কফি দিলেই এনাফ। ধরেন আপনি 15 টাকারই কফি দিছে। ওকে, এখন এটা আমরা চলেন এক্সপ্রেসো কফি মেকারে দিয়ে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কয় সেকেন্ডের মধ্যে হিট করবে। আমি কিন্তু পাওয়ার বাড়াই না, এটা যথেষ্ট পাওয়ার। এটা জাস্ট খালি একটু এইভাবে একটু আপ ডাউন করলে এটা দেখা যায় কফি থেকে খুব ভালো একটা ক্রিম বের হবে। কিন্তু দেখেন এখন ফেনায় পুড়ে যাবে, দেখবেন কত কফি কই যাবে। দেখেন 5 কাপ এখন না 10 কাপের কাজ করে দিতেছে ভাই। দেখেন এখন কি হয়, ম্যাজিকটা এটাই। এই দেখেন কফি কটুক ছিল 5 গ্লাসে, ফেনা সহকারে দেখেন কত চলে আসলো। কফিটা দেখেন। এখন আমরা একটু ঢেলে দিই। আমি ঢেলে দেখাচ্ছি। ওদের কফি ঢালা শেষ। এবার দেখেন এই কফিটা যদি নাও বিক্রি করে 50 টাকা সেল করতে পারবে অনায়াসে, যেহেতু একটা কফি শপে এখন 70 টাকার নিচে কফি হয় না। আর এটার একদম একটা ম্যাজিক দেখবেন, খুব নরমাল একটা জিনিস। যদি আপনি এই একটা টিক্স খাটান, এই যে ডেকোরেশন করে যদি দেন, এটা ডেকোরেশন হয়ে যাবে। এটা দেখেন কালার এসে সুন্দর হয়ে যাবে, দেখছেন? ওকে, গুড, সুন্দর হয়ে যাবে। তো আপনি ইজিলি এটা 50 টাকা সেল করতে পারবেন। 1 কাপ
যেখানে টোটাল আমরা খরচ করলাম 20-25 টাকা। 20-25 টাকা। এই কারণে বলছি যে আমি প্র্যাকটিক্যাল আমি আপনাকে দেখাবো। ওকে, ঠিক আছে, জাস্ট কফিটা করে ফেলছি। আর এটা এত সুন্দর যে খেলে বুঝতে পারবেন এটা অনেক গরম। যদি এখন আমি দেখাইতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। হ্যাঁ, তো যার কারণে আমি নিজে খেয়ে দেখাইতে পারতেছি না, আবার আমি অ্যাড করতে আমারও শরীরে একটু গরম লাগতেছে ফ্যান অফ করা। তো চাচ্ছি না আমি আপনাকে পরে আমি প্রয়োজন আবার দেখাইয়া দিতে পারবো। ঠিক আছে, এবার আমি অন্য একটা ইয়াতে আসি, রং চাতে আসি। আচ্ছা, এবার আমরা একটু রং চা করে দেই আপনাদেরকে, রং চা করে দেখাবো। ঠিক আছে, চলেন এবার পানি দেই, আমরা পানি দিয়ে রং চা করে আপনাদেরকে দেখিয়ে দিই। সব ধরনের চা কিংবা করতে পারবেন, রং চার পাশাপাশি কেউ দুধ চা চাইলে দুধ চা। আর এটার ক্ষেত্রে কি আপনার সময়টা বেঁচে যাবে। আর গ্যাস তো বললাম মানে আপনার সারাদিন জাল দিতে হবে না, মানে এই প্যারা থেকে আপনি বেঁচে যাবেন, সময়ে বাঁচবে এবং টাকায় বাঁচবে, দুইটাই। আমি জাস্ট একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন এটা করব আমরা, এটাকে জাস্ট এই যে দেখেন কয় সেকেন্ড লাগে, দেখেন এক্সপ্রেসো করে দেই। হ্যাঁ, জাস্ট গরম করি, একটু খালি গরমটা করে দেই। এটা কিন্তু যথেষ্ট পাওয়ার, আমি কিন্তু কম করে দিলাম। হ্যাঁ, আর অল্প করে দিলেই আমরা এখানে গরম করে ফেলতে পারবো। খুবই পাওয়ার হয়ে গেছে। জাস্ট আমি এটা কাপে নিব, দেখেন তাই কাপে নিলাম। আর একটা খালি এই টি ব্যাগ একটা দিয়ে দেব, ব্যাস কাজ শেষ। কালার চলে আসছে, দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু রং চলে আসছে। তো এরকম নরমালি একটা রং চা করলে কিন্তু 10 টাকা বিক্রি করা যায়। হ্যাঁ, এখন তো রং চা সব জায়গায় 10 টাকা। দেখা যায় গ্রামগঞ্জেরটা যাই না, আমাদের ঢাকা সিটিতে 10 টাকা করে একটা রং চা। হ্যাঁ, আপনি যেভাবে পরিবেশন করতে পারবেন। এবার আসি দুধ চা কিভাবে করবে। রং চা দেখাইলাম, এবার দুধ চা আসি, এটা রেখে দিলাম আমরা। ওকে, দুধ চা তাই রং চায়ের সাথে আমরা তো কনডেন্স মিল্ক দিয়ে দিলে দুধ চা হয়ে যাবে। এই যে দেখা দিচ্ছি, আপনি এটাতে করলে অনেকগুলি কাপ করতে পারবেন। ওকে ওকে, এখানে ধরেন 2 কাপ আছে, আপনি চাইলে একটু বাড়ায় যার যতটুক প্রয়োজন, এটা যে অল্প করতে হবে তা না, আপনি যতটুক পুরো বাড়ায় করতে পারবেন। হ্যাঁ, যতটুক প্রয়োজন করতে পারবেন। সেই ক্ষেত্রে ঠান্ডা হয়ে গেলে তো সমস্যা নেই, আবার গরম করার জন্য ব্যবস্থা আছে। আপনি জাস্ট একটু আগে পাতিটা নিয়ে নেবেন। চলেন আমরা একটু পাতি দিয়ে দেই। পাতিটা দিয়ে দিবেন এভাবে যতটুক প্রয়োজন হয়। আর এটা অবশ্যই ছেঁকে তারপর পরিবেশন করবেন। একটু পাতি দিলাম, আর এই যে একটু চিনি লাগবে 1 চামচ পরিমাণ, আর একটু কনডেন্স মিল্ক দিয়ে দিবেন। যেহেতু গ্রামে পাউডার দুধ ইউজ করে না, বেশিরভাগই হ্যাঁ কনডেন্স মিল্ক ইউজ করে, তো সেই ক্ষেত্রে আমি কনডেন্স মিল্কটা দিলাম। ওকে, চলেন এবার এটা আমরা জাস্ট আমি এক্সপ্রেসোতে দিয়ে দেই, দেখি কি অবস্থা। দেখেন অলরেডি কিন্তু রং চলে আসছে, খুব চমৎকার। আপনি দুধের পরিমাণ যদি বাড়ায় দেন এটা একটু সাদা হয়ে যাবে। হ্যাঁ, আর এটা যদি খুব গাঢ় করতে চান গাঢ় করতে পারবেন, ইচ্ছা মতো গাঢ় করতে পারবেন। এটাকে দেখেন যতটুকু প্রয়োজন গাঢ় করে নিতে পারবেন। হ্যাঁ, চাটাকে তারপর অবশ্যই ছেঁকে আপনি পরিবেশন করে দিতে পারবেন। দেখেন ছেঁকে আপনি পরিবেশন করলে পার কাপ 15 টাকা অনায়াসে বিক্রি করা যাবে। এই যে দেখেন, আমরা তো এখানে অল্প করে দেখাইছি, চাইলে আপনি বেশি করতে পারবেন। তার মানে আমরা যদি চাই মাসে প্রায় 50-60 হাজার টাকা এই মেশিন দিয়ে ইনকাম করা পসিবল অবশ্যই। আর যারা দেখা যাচ্ছে একটা বড় শপ নিতে পারবেন না, ছোটখাটো আপনি একটা যদি টুল দিয়ে একটা ছোট্ট দোকানও খুলেন, জাস্ট এটা বসিয়ে আপনি বিক্রি করতে পারবেন। ওকে, এর জন্য আপনাকে কোনো একটা দোকান খুলতে হবে এরকম না। যারা বেকার আছেন আমি বলবো কিছু টাকা ইনভেস্ট করে আপনারা এটা যদি শুরু করেন, আশা করি ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই মেশিনগুলোতে? অবশ্যই। আমাদের এটা ব্ল্যাক ডায়মন্ড, এটা তো খুবই পরিচিত, সবাই জানে। আর এটা নতুন কিন্তু আমাদের আসছে ব্ল্যাক ডায়মন্ড গোল্ড আসছে। আচ্ছা, এতদিন ছিল ব্ল্যাক ডায়মন্ড, আর এটার সর্বোচ্চ আপগ্রেড এবং সর্বোচ্চ কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আসছে ব্ল্যাক ডায়মন্ড গোল্ড। তো এটা যেহেতু সর্বোচ্চ আপগ্রেড করে আনছে, আর এটা যে কয়েলটা ব্যবহার করা হয়েছে ইতালির কয়েল। আচ্ছা, এটা আপনি কখনো খুললে প্র্যাকটিক্যালি আপনি নিজেই দেখতে পারবেন, মিড ইটালিয়ান কয়েল। আর আমাদের দেশে যেগুলো অনেকে আছে, যে অনেকে বলে যে ভাই এত দামি আপনাদের স্পেসু কফি মেকার, আমি তো বাইরে 12-13 হাজার টাকা পাই। ওইটা আর এটার মধ্যে অনেক তফাৎ থাকে, যেহেতু একটা ইটালি কয়েলের। আর ভিউয়ার্স, যেহেতু একটা ব্যবসা আপনি শুরু করবেন, রিস্কি কোনো জিনিস দেওয়ার দরকার নাই, অবশ্যই ব্র্যান্ডের নেবেন, গ্যারান্টি আছে অবশ্যই। আর এটা যে 2 বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি, বাংলাদেশ আর কোথাও দিচ্ছে না। আমাদের ব্ল্যাক ডায়মন্ড কোম্পানি থেকে 2 বছর রিপ্লেস গ্যারান্টি এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আচ্ছা, এখন কোনটার কেমন প্রাইস ভাই? আচ্ছা, এবার আমি প্রাইসে আসি।
ব্ল্যাক ডায়মন্ড যেটা গোল্ড এটা রাখতেছি অনলি 23,500 টাকা। 23,500 টাকা, 23,500 টাকা। এই ব্র্যান্ডিং এ অন্যান্য জায়গায় দেখবেন 30,000 31,000, আবার দেখবেন এই স্পেসু কফি মেকারই আছে 12,000 টাকা 13,000 টাকা। তো এই ব্ল্যাক ডায়মন্ড যেটা পাচ্ছেন 23,500, আর ব্ল্যাক ডায়মন্ড এটা যেটা রোজ গোল্ড কালারে পাচ্ছেন এটা অনলি 20,500 টাকা। এটা আমাদের আগের মডেলটা। আচ্ছা, আর এই যেটা সিলভার এসএস এর মধ্যে আসছে এটা মাত্র 14,500 টাকায় পাচ্ছেন। ওকে ভাই, ঢাকার বাইরে থেকে কেউ চাইলে নিতে পারবে? আচ্ছা হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যদি কেউ প্রত্যন্ত গ্রাম থেকে অর্ডার করে সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি প্রসেসিং অ্যাভেলেবেল আছে। আপনি সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা একদম সর্বোচ্চ গ্রামেও যদি থাকে আমরা পৌঁছানোর ব্যবস্থা করে দেব। ওকে, আর সরাসরি যদি আসতে চান আপনারা চলে আসতে পারেন। সেই ক্ষেত্রে আমরা আমাদের এখানে চলে আসবেন। আমাদের একদম লোকেশন একদম ইজি, নিউ মার্কেটের যে 1 নাম্বার গেট, এরপরে যেটা 2 নাম্বার গেট পোস্ট অফিস গেট, এটা দিয়ে ঢুকলেই 10 গজ সামনেই চিস্তি ট্রেডার্স। আমাদের এখানে চলে আসবেন। আর কেউ যদি ফিজিক্যালি এসে দেখে নিয়ে যেতে পারবেন, আর যদি কেউ বলেন যে বাসা থেকে পারচেজ করবেন সেক্ষেত্রে আমাদের লোক পাঠিয়ে দেব। তো ভিউয়ার্স, আজকে চমৎকার এই আইটেম আমরা আজকে আপনাদের দেখিয়ে দিলাম। এটা বিজনেস আইডিয়া, তো যারা নিতে চান অবশ্যই চিশতি ট্রেডার্সের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।